আমাদের দেশের অনেকেই আছেন অলসতার কারণে ঠিকমতো গোসল করতে চায় না, তাই তাদের জন্যই জাপান এবার সায়েন্স ফিকশনকেও বাস্তবে নামিয়ে আনলো। তারা এমন একটা হিউম্যান ওয়াশিং মেশিন বানিয়েছে যা মানুষকে মাত্র 15 মিনিটেই গোসল করে গা শুকিয়ে দেবে। হ্যাঁ, জাপান ফিউচার হিউম্যান ওয়াশিং মেশিন বানিয়ে ফেলেছে, যা শুনতে অবিশ্বাস্য হলেও সত্য। এতে ব্যবহার করা হয়েছে আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স বা এআই, যাতে থাকবে হাই স্পিড পানির জেট আর অতি ক্ষুদ্র বুদবুদ দ্বারা আপনার শরীর পরিষ্কার করবে। পাশাপাশি সেন্সর দিয়ে নজর রাখা হবে হার্টবিট আর মানসিক অবস্থার উপরে। আরো অবাক করা ব্যাপার হলো এর ভেতরে দৃষ্টিনন্দন ভিজুয়াল প্রজেক্ট করা হবে, যাতে ব্যবহারকারীরা আরাম অনুভব করেন। আমার মতে বয়স্ক বা প্রতিবন্ধী মানুষদের জন্য এটি একটি সহায়ক প্রযুক্তি হতে পারে। আপনার এমন কোন বন্ধু আছে যে ঠিকমতো গোসল করতে চায় না? তাকে মেনশন করে জানিয়ে দিন, তুই যদি ঠিকমতো গোসল করতে না চাস তাহলে তোকে এই মেশিনের মধ্যে ভরে গোসল করিয়ে আনবো কিন্তু।